কুয়াশার ভেতর তোর ঠোঁট স্পর্শ করে চলে যায়। তারপর থেকে কি বিষণ্ণতাই না দেখতো তোকে। সারা বিকেল কার জন্য এত অপেক্ষা করিস? একদিন আমার সাথে জীবনের তীব্রতা প্রকাশ করলি কবির সন্ধান। ভেবেছিলাম দ্বিতীয় ঝঞ্ঝর। তারপর কেন আমার মাঝরাতে ঘুমের সঙ্গে ডাকিস? আছে উজ্জ্বলতা, আছে দুঃখ, আছে অবিরাম কান্নার শব্দ, আছে অপলক দুটি চোখে দীর্ঘক্ষণ চেয়ে থাকে, আছে হিংসা, আছে বিদ্বেষ, আছে মধ্যবিত্ততা, চাওয়া না পাওয়া, আছে নদী নির্মল জল, আছে একান্ত বিশ্বাস, আছে নিজের আকাশ ও সব। মেঘের কাছে রয়েছে কিছু তিক্ততা, তাই বারবার হৃদয়ের অন্তিম অনুবাস চালাই। নদীর উচ্ছল জলকে ছুব বলে চিত্রটা চুরি হয়ে গেছে সন্ধ্যার মধ্যে সময়। তারপর আবার ডাকি, কিন্তু কোনদিন ফিরে আসে না সে। মৃত হয়ে রয় সমস্ত কিছু স্বপ্নের ভেতর। হৃদয় ক্ষয় হয়নি কোনো কালে, যদিও মাঝরাতে কিছু রক্ত জমাট বেঁধে আছে দেহে। আকাঙ্ক্ষার অনেক কিছু ভুলে গিয়ে সন্ধান চালায় প্রতি মুহূর্তে। পরিচিতি ভুলে যায়, সমস্ত কিছু ফুরিয়ে গেছে বলে। তাই তৃপ্ত অবস্থায় থাকি, ক্ষত হইনি কোনো কালে। মুগ্ধতার এই রাতে চোখে চোখে চোখ রেখে অনেকক্ষণ ধরে কথা হয় অফুরন্ত। নির্চুপ দীর্ঘক্ষণ শুধু প্রাণী বাসে সময়ের আকাঙ্ক্ষা দূরে রেখে। যদি চারপাশে জেগে যায় হয়তো কিছুটা আঘাত পাবে গভীর হৃদয়ে, অথবা দুহাতে আঁকড়ে ধরে বাঁচিয়ে রাখবে আমাকে। তাই শরীরের ক্লান্তি মনে হয়। তোমাকে আজও অনেকক্ষণ ধর্ষণ করলাম। ব্যালকনির দিকে মুখ রেখে চিরুনির চুল আঁচড়াচ্ছিলে। হঠাৎ আমাকে দেখে ফেলে মুখ ভেঙেছে বললে, বখাটেপনার একটা সীমা থাকা উচিত। এই বলে ধূর ব্যালকনি দরজা দিয়ে দিলে। আর কোন সারা শব্দ শূন্য সময় কেটে যায়। কাচের চুরির শব্দ বেশি আসছে। সস্তা শাড়ি ঘ্রাণে ঘর আলোকিত করবে না। গোছানো ঘরটা আর গোছানো থাকবে না। শেষ রাত পর্যন্ত কেউ আর অপেক্ষা থাকবে। অসুখ করলে কেউ আর পাশে থাকবে। শুধু চেয়ে থাকার প্রাণ নিষ্ঠুর হয়ে বেঁচে থাকার সমুদ্রের মতো তরঙ্গের মতো স্বপ্নের ভিতরে স্থায়ী ভাবে। তবুও দেখি অজস্র নতুন শব্দ খুঁজে প্রতিদিন। কিছু বাক্যকে জন্ম দেবার জন্য বেলায় অবেলায়। চন্দ্রমা বলতো, বিবর্ণ স্বপ্ন ছেড়ে মাঠে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে শব্দ খোঁজো। একটি নতুন শব্দের জন্য অনেকের কাছে হাত পেতেছি। ভিক্ষুকের কাছে নতুন শব্দ চাইতে বলে কারো কাছে চাওয়া শুধু আমার কাছে। দুটি বৃক্ষের কাছে চেয়েও কোনো কাজ হয় না। মেঘ আকাশের কাছে বার্তা পাঠালো নতুন শব্দের জন্য। হাওয়া বৃষ্টি যাদের রূপালী ছায়া তার অনেক আগেই থেকে চলে গেল। কিন্তু অপূর্ণতা নিয়ে সময় কাটাচ্ছি। বেদনা জেগে আছে। জন্ম না দিতে পারা একটি শব্দের নাম, একটি কবিতা বাক্য, একটি পাণ্ডুলিপি। সকালে রোদ হাসতে হাসতে চলে গেল শিশির বিন্দুর মতো। সারা রাত বৃষ্টি ঝরে হলো আজকে সকাল। তোমার মন সারা বাড়ি নিচে বেড়াচ্ছে, কেউ টের পায় না। এই যে এত হইরে লোক, এত কোলাহল, নিশ্চবে সরে যাও কি বল। তোমার জানার পাশে সারাক্ষণ ঝুঁকে থাকে তোমাকে দেখার জন্য। তুমি আর আসো না, ভয় পাও সবাই যদি জেনে ফেলছে। শেষ রাতে উঠে চলে যাই জ্যোৎস্নার মাঠে। সময়ের সাথে সাথে অনেক কিছু অভিমান করতে থাকে, কিন্তু কখনো জাগাতে পারি না তরতাজা অনুভূতিকে। যতটা বুঝতে পারি সবই আবেগের বসে অন্ত হয়ে। এও জানি এর জন্য প্রতিদান যাবে না তুমি। তাই সময় অসময়ে এক্ষণ জমি কিনতে কে যাবে? বুঝতে না পেরে অনুতাপে পুড়ে ছাই হই বারবার। হয়তো এটাই সত্য, আমার কল্পনা একটা অপরাধ।
আলাদা কোনো চরিত্র যদি অন্ধকার মেঘের সাথে মিলে দেই, বিপরীত চিন্তা না করে দু হাত খেলা করে যায় নিয়মের ছলে। বেশ কিছু শ্রোতা জুটেছে আমার, না বুঝি গল্প শুনতে আনন্দ পাই মৃদু শব্দে কিছু ধর্মীতে। একটি জিনিস আমি সারা জীবন করছি, তা হল অভয়প্রতিদয়। বিন্দু বিন্দুতে গড়া নকশি আকাশটা জুড়ে রক্ত ঝরছে অনেকক্ষণ ঝরবে। অনুতাপী নিদ্রায় দুই পাশে এপার ওপার হই, পূর্ণ বিশ্বাসের সাথে নিঃশ্বাস মিলাতে কষ্ট হয়। চিহ্নহীন অবক্ষয় কিছুটা সময়ের পর মুখ চেপে গোপন রাখি। দুটি শূন্যতা আর কাশে